নমস্কার, হিয়া অ্যান্ড ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আপনাদের বলেছি এখন আমার বিএড সেকেন্ড সেমিস্টার চলছে এবং অনেক লেখালেখির কাজ ছিল, সেগুলো বাচ্চা নিয়ে যেই হোক করে হোক সেরেছি। যখন বাচ্চা ঘুমোতো বা কেউ তাকে নিয়ে খেলতো সে সময় লেখার চেষ্টা করেছি। আবার এমনও হয়েছে ঘুম থেকে উঠে আমি যেটুকু লিখেছি সেটুকু সে ছিঁড়ে দিয়েছে, না হয় আমার খাতার উপর সে ও নিজের আঁকিবুকি চালিয়েছে। যাই হোক করে আমার লেখা কমপ্লিট হয়েছে এবং সেগুলো আমি আমার কলেজে জমা দিয়েও এসেছি, তাই ভিডিও দিতেও লেট হচ্ছিল। এবং খাতা জমা দিয়ে আসার পর আমি একটু অবসরেই সময় কাটাচ্ছিলাম, একটু শান্তিতে সময় কাটাচ্ছিলাম। কোনো কাজ কমপ্লিট হওয়ার পর আমি নিজেকে এইভাবে একটুখানি পুরস্কৃত করতে ভালোবাসি, একটুখানি নিজেকে সময় দিয়ে। আজ আমার বিএডের প্র্যাকটিস টিচিংয়ের প্রথম দিন। এতদিন পর্যন্ত স্কুলে গেছি, কলেজে গেছি একজন স্টুডেন্ট হিসেবে, আজ প্রথমবার যাব একজন শিক্ষিকা হিসেবে। কীরকম এক্সপিরিয়েন্স হচ্ছে কি না সেটা নিয়ে অনেক কিছু ভাবছি এবং সঙ্গে উৎসাহ কাজ করছে, একটুখানি টেনশনও আছে, সব মিলেমিশে একটা ফিলিংস। দেখা যাক আজকে প্রথম স্কুল গিয়ে দিনটা কেমন যায়। আমার ভিডিও যারা রেগুলার দেখছেন তাদের মধ্যে অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন আমাকে, যারা আমাকে কাছ থেকে চেনেন তারাও অনেকে অনেক কিছু প্রশ্ন করে থাকেন। তার মধ্যে একটা প্রশ্ন খুবই কমন থাকে, এই যে কড়াইটা দেখছেন সেটা কিন্তু আগের কড়াই। আমি আরেকটা এরকম লোয়ার কড়াই আমার প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম, যেটা আমি মেলার থেকে কিনেছিলাম। অনেকেই জিজ্ঞেস করেছেন, আমি তো সেটার দাম বলিনি ওই ভিডিওটাতে, তো অনেকে আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেছেন যে সেই কড়াইটার দাম কি, কীরকম কাজ করছে, ভালো হচ্ছে কি না হচ্ছে। আমি মেলা থেকে যে কড়াইটা কিনেছিলাম সেটা ওখানে দাম বলা হয়েছিল 400 টাকা, কিন্তু আমি ওটা কম করে 300 টাকার মধ্যে পেয়ে গেছিলাম। আমি সবসময়ই লোয়ার কড়াই এই জন্য প্রেফার করি, কেননা যখন আমরা রান্না করি তো লোয়ার কড়াই থেকে কিছু পরিমাণ আয়রন কিন্তু আমাদের খাদ্যে চলে যায়। সেটাতে আমাদের যদি কারোর মধ্যে আয়রন ডেফিসিয়েন্সি থাকে সেটা অনেকটা মোকাবিলা করতে সাহায্য করে। লোয়ার কড়াইয়ের আরেকটি খুব বড় গুণ হচ্ছে এটি ননস্টিকের কাজ করে। অন্যান্য কড়াইয়ে যখন চাউমিন বা এরকম ধরনের কিছু জিনিস বানানো হয় তখন দেখা যায় চাউমিনটা কিন্তু তলাতে লেগে যাচ্ছে, কিন্তু লোয়ার কড়াই বা ননস্টিকে যদি বানানো যায় তাহলে দেখা যায় যে সেগুলো লাগছে না, ঝুরঝুরে থাকছে। ননস্টিক কিন্তু আমাদের হেলথের জন্য একদমই ভালো নয়, আমি কাউকেই ননস্টিক ইউজ করতে বলবো না, কারণ সেটাতে একটা কোটিং থাকে ননস্টিকের মধ্যে যাতে আমাদের খাবারটা তলায় লেগে যায় না, কিন্তু আমাদের খাবার সঙ্গে কিন্তু সেই ননস্টিকের কোটিংটা, সেই কেমিক্যাল কোটিংটা আমাদের খাবারের মধ্যে মিশে যায়। তাই যারা যারা এই ভুলভ্রান্তিতে আছেন যে ননস্টিক ইউজ করলে আমি হেলদি খাবার খাচ্ছি তাতে তেল কম লাগছে, সেটা কিন্তু খুবই ভুল ধারণা, বরং উল্টে সেটা আমাদের শরীরে আরও বেশি ক্ষতি করে। স্কুলে চলে এসেছি, এবার আমাদের ক্লাসে যেতে হবে। আমরা সবাই এখানে ডিসকাস করে নিচ্ছি যে কীভাবে ক্লাস নেবে, কোন ক্লাসে যাবে।
এটা আমার স্কুলের প্রথম দিনের প্রথম ক্লাস। আমি প্রথম ক্লাসটা ক্লাস 5-এর নিলাম। ছোট ছোট বাচ্চা, মাঝে মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে, তাদের মধ্যে খুনসুটি হচ্ছে, তাই খুব চিৎকার চেঁচামেচি হচ্ছিল এবং আমার গলার আওয়াজ তাদের গলার আওয়াজের কাছে কোথায় যেন মিলিয়ে যাচ্ছিল। সকাল থেকেই মনের মধ্যে একটা নার্ভাসনেস কাজ করছিল, কিন্তু প্রথম ক্লাসেই ওদের সাথে এত সুন্দরভাবে মিশে যেতে পারলাম, ওরা এত সুন্দর করে আমাকে আপন করে নিল যে ওদের সাথে আমারও বেশ মজা হলো। স্কুল ছুটির সময় আমার মেয়ে এবং তার বাবা আমাকে নিতে এসেছিল। বিশেষ করুন এত ভালো লাগা কাজ করছিল সে সময় আমার। ওরা আমাকে স্কুল ছাড়তে গেলেও আমার খুব ভাল লাগে, কিন্তু ক্লাস করানোর পর যখন আমার বাচ্চাটার মুখটা আমি দেখতে পাই যখন ও আমাকে নিতে আসে, সেটা সুখটার অনুভূতিটাই আলাদা। এরপর আমরা তিনজনে একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। আমার বাচ্চাটাকে নিয়ে আমি মাঝে মধ্যেই ঘুরতে বেরোই, কেননা আমরা দুজনেই প্রকৃতি খুব ভালোবাসি এবং চাই যেন সেই জিনিসটা আমাদের বাচ্চার মধ্যেও থাকে। অনেকেই প্রশ্ন করেন, ফোন দেখার যে একটা বাচ্চাদের মধ্যে প্রবণতা, এখন যেটা সবচেয়ে বড় প্রবলেম বলতে পারেন বাচ্চাদের মধ্যে, সেটা এর মধ্যে আছে কি না আমার মেয়ের মধ্যে। ভগবানের আশীর্বাদে এখনও পর্যন্ত ওর মধ্যে এই জিনিসটা নেই, আর আশা করছি পরবর্তীতেও হবে না। মামা আমাদের তাকাও। এখন ফোন জিনিসটা এতটাই অ্যাট্রাকটিভ হয়ে গেছে এবং এতটাই মজার হয়ে গেছে যে বাচ্চারা খুব সহজেই তাতে আসক্ত হয়ে পড়ে। কিন্তু যদি বাচ্চাদেরকে সময় দেওয়া হয়, যদি বাচ্চাদের সঙ্গে খেলা হয়, তাদেরকে প্রকৃতির সঙ্গে পরিচয় করানো হয়, তাদেরকে ফোনের থেকেও ভালো কিছু, ফোনের থেকেও মজার কিছু অ্যাক্টিভিটিসে যদি আমরা ইনভলভ করে রাখি, তাহলে আমার মনে হয় যে তারা বসে বসে ফোন চালাতে চাইবে না বা ফোনের দিকে অতটা ঝোঁক হবে না। এই সময় তাদের মধ্যে অফুরন্ত এনার্জি থাকে এবং তারা বুঝতে পারে না যে তারা সেটা কোথায় কাজে লাগাবে। যদি সেটা আমরা সঠিক জায়গায় কাজে লাগাতে পারি, যদি তাদের তারা এখন দৌড়াদৌড়ি করতে খুব ভালোবাসে, তারা খেলতে খুব ভালোবাসে, ঘুরতে খুব ভালোবাসে, সেই জিনিসটা যদি আমরা ওদেরকে প্রোভাইড করি, তাহলে আমার মনে হয় না যে তারা ফোনের প্রতি আসক্ত হবে বা চাইবে যে আমরা এক জায়গায় বসে স্থির হয়ে ফোন ঘাঁটবো শুধুমাত্র। সেটা অবশ্য আমাদের গার্জেনদের ওপরই নির্ভর করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মায়েরা সারাদিন কাজ করার পর যদি বাচ্চা সারা সময় তাদের পেছনে পেছনে ঘুরে বেড়ায় বা বাচ্চাকে নিয়ে নিয়ে খেলতে হয়, তাহলে তারা সময় পায় না এবং ক্লান্ত হয়ে যায়। সেজন্য দেখা যায় তারা অনেক সময় বাচ্চাদেরকে ফোন দিয়ে থাকে, যে ফোন নিয়ে তারা কিছুক্ষণ শান্তভাবে বসে থাকবে, ফোন দেখবে, তাহলে তারা নিজেদের কাজগুলো করে নিতে পারবে। কিন্তু এতে হয় এটা যে তারা কিন্তু ধীরে ধীরে সেই ফোনটার প্রতি আসক্ত হয়ে পড়ছে এবং তারা তাদের সুষ্ঠু মানসিক বিকাশ এবং শারীরিক এনার্জিটা হারিয়ে ফেলছে। অনেকেরই লাইফস্টাইল অনেক রকম, অনেকেরই সারাদিন অনেক কাজ থাকে। আমাদের চেষ্টা করতে হবে যে তাদের প্রকৃতির সঙ্গে পরিচয় করাতে, তাদের মাঠে নিয়ে যেতে। আমাদের ছোটোবেলা আমরা যেভাবে কাটিয়েছি, তাদেরও সেই অবাধ সুখের সঙ্গে পরিচয় করাতে। এতদূর পর্যন্ত যদি কেউ আমার ভিডিওটি পুরোটা দেখেছেন, তাহলে অবশ্যই একটা লাইক করতেও ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে নেবেন। মনে করে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। থ্যাঙ্কস ফর ওয়াচিং।